আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদের সম্মুখে একটি দোয়া বলবো। সেই দোয়াটি হলো অতি সহজে আপনারা দুনিয়া এবং আখেরাতের সব নিয়ামত আল্লাহর কাছে চাইতে পারবেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সেই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে দুনিয়া এবং আখেরাতের সমস্ত নিয়ামত দান করেন এবং দুজক থেকে আমাকে মুক্তি দান করেন। সবাই আল্লাহর কাছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন, যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া এবং আখেরাতের সমস্ত নিয়ামত দান করেন এবং আখেরাতে ভয়াবহ দুজক থেকে সবাইকে মুক্তি দান করেন। আল্লাহুম্মা আমিন।